হাই এনার্জি সেভিং এসিটা কিন্তু হাই এনার্জি সেভ করবে আপনার। এই এসিটার মধ্যে কিন্তু জেনারেল এসিতে যেই জিএমসিসি কম্প্রেসার ব্যবহার করা হয়, এসির মধ্যে কিন্তু সেই জিএমসিসি কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। এই এসিতে কিন্তু কপার পাইপ রয়েছে 14 ফিট। অন্য অন্য এসিতে কিন্তু 10 ফিট কপার পাইপ থাকে, 10 ফিটের বেশি থাকে না, কিন্তু এই এসিতে রয়েছে ফুল একদম 14 ফিট কপার পাইপ রয়েছে। এই এসিটির মার্কেট প্রাইস হচ্ছে 50,000 টাকা। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা অল্প টাকার মধ্যে নতুন এসি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম কোয়ালিটি ফুল একটি এসি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে এলিট ব্র্যান্ডের ডেটনের একটি এসি। বন্ধুরা, এই এসিটির বিশেষত্ব হচ্ছে এই এসিটি বিশেষ করে হাই এনার্জি সেভিং মুড রয়েছে এসিটির মধ্যে, হাই এনার্জি সেভিং মুড। তো এই অপশনটা আমাদের অবশ্যই প্রয়োজন, যেহেতু বিদ্যুৎ বিল অনেক আসে, তাই হাই এনার্জি সেভিং মোডে এসিটি চালালে কিন্তু বিদ্যুৎটাই অনেকটাই সাশ্রয়ী হবে। এবং বন্ধুরা, আরেকটা বিশেষ জিনিস রয়েছে, তা হচ্ছে কপার পাইপ। এখন বলবেন কপার পাইপটা বিশেষ কি হলো, এটা তো অন্য অন্য এসিতেও দেয়। তো বন্ধুরা, আমি বলতে চাই এই এসিতে কিন্তু কপার পাইপ রয়েছে 14 ফিট। অন্য অন্য এসিতে কিন্তু 10 ফিট কপার পাইপ থাকে, 10 ফিটের বেশি থাকে না, কিন্তু এই এসিতে রয়েছে ফুল একদম 14 ফিট কপার পাইপ রয়েছে। যদিও বা প্যাকেটের গায়ে লেখা আছে 4 মিটার, 4 মিটারও হয় 12 ফিট, কিন্তু আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখেছি একদম 14 ফিট রয়েছে। আমি যতটুকু জানি এলিট ব্র্যান্ড দেওয়ার বেলা সবসময় বেশি দেয়। বন্ধুরা, আরও একটি বিশেষ জিনিস রয়েছে। আপনারা সবাই জানেন যে একটা এসির মধ্যে কম্প্রেসারটাই অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমরা যতটুকু জানি যে জেনারেল এসি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো এসি, সবচেয়ে দামি এসি, এবং এই এসিটার মধ্যে কিন্তু সেম জেনারেল এসিতে যেই কম্প্রেসার ব্যবহার করা হয় জিএমসিসি কম্প্রেসার, এই এলিট ব্র্যান্ডের এসিটার মধ্যেও কিন্তু সেম জিএমসিসি কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। হাই কোয়ালিটি ফুল কম্প্রেসার, জিএমসিসি কম্প্রেসার, সেই কম্প্রেসারটি কিন্তু এই এসিটির মধ্যে ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমি এই এসিটির প্রাইস সম্পর্কে আমি বলতে চাই। এই এসিটির মার্কেট প্রাইস হচ্ছে 50,000 টাকা, তো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি 42,000 টাকা। এবং এর মধ্যে রয়েছে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং 1 বছরের অল পাস ওয়ারেন্টি। তো বন্ধুরা, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি আপনারা এসিটি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। তো বন্ধুরা, ঢাকার মধ্যে যদি কেউ এসিটি নিতে চান তাহলে ইনস্টলেশন একদম ফ্রি। তো এখন আমরা এই এসিটি আনবক্সিং করে দেখাবো। ইনডোরটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন এবং আউটডোরটাও দেখতে খুবই চমৎকার। আমরা এখন আনবক্সিং করব, ভিতরে দেখব কি কি রয়েছে। রিমোটটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আমরা এখন ইনডোরটা প্রথমে আনবক্সিং করব, ইনডোরটা দেখাবো, এরপর আমরা আউটডোরটি আনবক্সিং করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখুন। অবশ্যই যদি এসিটি নিতে চান তাহলে ফুল ভিডিওটি দেখুন, এটার সাথে কি কি রয়েছে। তো চলুন বন্ধুরা, এখন আমরা ইনডোরটা আনবক্সিং করি। বন্ধুরা, বাক্সটির মুখ খোলা হয়ে গিয়েছে, এখন আমরা দেখব ভিতরে কি কি আছে। দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রেন লাইনের পাইপ দিয়ে দিয়েছে এক্সট্রাভাবে। এটা হচ্ছে আপনার ইনডোর থেকে যে পানিটা বের হবে তার জন্য এই পাইপটাও দিয়ে দেওয়া হয়েছে। এই পাইপও আপনাদের কিনতে হবে না, এটা এই এসির সাথেই আছে। তো এখন আমরা দেখব এটার মধ্যে আর কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে ম্যানুয়াল গাইড। এসিটার মধ্যে কি কি দেওয়া হয়েছে তা কিন্তু সব কিছু এই ম্যানুয়াল গাইডের মধ্যে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন রিমোটের কিন্তু খুব সুন্দর একটি কভার রয়েছে, যেটা আপনারা দেওয়ালে ঝুলিয়ে, দেওয়ালে নাট দিয়ে আটকে আপনারা এই রিমোটটা কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু ব্যাটারিও দিয়ে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, এবং ইনস্টলেশনের জন্য কিন্তু এখানে নাট দিয়ে দেওয়া হয়েছে। তো এখন দেখব আমরা আরও কিছু আছে কিনা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এসি ইনডোর আউটডোরের সাথে জয়েন করার জন্য কিন্তু তারও দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালো মানের তার দেখতে পাচ্ছি আমরা, তারও দিয়ে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিমোট এসির সাথে যে রিমোটটা আমরা যা বলেছিলাম, এই রিমোটটা কিন্তু দেখতে খুব সুন্দর চমৎকার একটি রিমোট দেখতে পাচ্ছেন। রিমোটটা কিন্তু বন্ধুরা খুব চমৎকার একটি রিমোট দিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এটা সেই রিমোটের সাথে কিন্তু রিমোটের যে কাভারটা দেখতে পাচ্ছেন, এই যে দেওয়ালের সাথে যেই কাভারটা ঝুলিয়ে এরপরে আপনার রিমোটটা এভাবে রাখতে পারবেন। খুব চমৎকার একটি রিমোট। আমি ভিডিও শুরুতে যা বলেছিলাম, রিমোটটা খুব চমৎকার করেছে। এবং ইনডোরটা কিন্তু আরও বেশি জোস।
আমরা এখন বক্স থেকে ইনডোরটা বের করব, বের করে আমি আপনাদের দেখাবো। তো চলুন এখন ইনডোরটা বের করি। বন্ধুরা আমরা কার্টন থেকে ইনডোরটা বের করেছি। আমি ভেবেছিলাম যে অ্যাক্সেসরিজ, বন্ধুরা আমি ভেবেছিলাম অ্যাক্সেসরিজ জাস্ট এই কয়টা জিনিসই দিয়েছে, কিন্তু না বন্ধুরা, এটার মধ্যে আমরা ইনডোরের নিচে আমরা এই জিনিসগুলি পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি র্যাপিং টেপ, দেখতে পাচ্ছেন একটি র্যাপিং টেপ রয়েছে, এবং এখানে রয়েছে আপনার মাউন্ট রয়েছে। এখানে যে আউটডোরটা বসে, আউটডোরটার নিচে যে চারটা পায়ের নিচে চারটা দিয়ে দেওয়া হয়েছে, মাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি থ্রেড টেপ দিয়ে দেওয়া হয়েছে, এবং এখানে একটি কস্টিপ দিয়ে দেওয়া হয়েছে, এবং এখানে হোয়াইট সিমেন্ট দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। এবং এখানে দেখতে পাচ্ছেন এসি ফিটিং করার জন্য যে নাট প্রয়োজন হয়, এখানে কিন্তু সব কিছু দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। আমি আগেই বলেছিলাম এলিট ব্র্যান্ড দেওয়ার বেলা কখনোই কম দেয় না, আমি যতটুকু জানি এটা আজকে আপনাদের সামনেও আমি তুলে ধরলাম। এখন থেকে আপনারা জানতে পারলেন এলিট ব্র্যান্ড কিন্তু দেখতে পাচ্ছেন একটা কস্টিপ এবং থ্রেড টেপ সব কিছুই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কিন্তু বাইরে থেকে একটা নাটও কেনার প্রয়োজন নেই, সব কিছু এখানে কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত কিছু দিয়ে দেওয়া হয়েছে এখানে। তো বন্ধুরা চলুন এখন আমরা ইনডোরটা দেখব। ইনডোরটা কিন্তু খুবই চমৎকার। এখন আমরা উপরে যে পলিটা আছে পলিটা খুলবো এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি শুরুতেই বলেছিলাম ইনডোরটা কিন্তু খুবই জোস চমৎকার দেখতে। এই যে দেখছেন বন্ধুরা, আমরা উপরের পলিটা খোলার পরেও কিন্তু এখানে আরেকটা পলি রয়েছে, এটা আমি খুলবো না এখন, এটা এভাবেই থাকবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি এয়ার কন্ডিশনার। এই এসিটা হচ্ছে হাই এনার্জি সেভিং। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হাই এনার্জি সেভিং। এসিটা কিন্তু হাই এনার্জি সেভ করবে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু অনেকটাই কম আসবে এসিটা। দেখতে পাচ্ছেন আমি এই পাশটা একটু দেখাই আপনাদের। এই যে এই পাশেতে দেখতে পাচ্ছেন মডেলটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটি মডেল বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলভারের একটি দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আরও বেশি সুন্দর লাগে এসিটা। দেখতে পাচ্ছেন এই যে এই পাশটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ডিসপ্লেটা কিন্তু অটোমেটিক ভেসে উঠবে, এটা কিন্তু হিডেন ডিসপ্লে। এটা চালানোর পরে, এটা যখন আপনারা এসি চালাবেন তখনই কিন্তু এই ডিসপ্লেটা হঠাৎ করে ভেসে উঠবে। এটা হিডেন ডিসপ্লে, এভাবে দেখা যায় না, কিন্তু লাইন দেওয়ার পরে সুন্দরভাবে এলইডি ডিসপ্লে এটা কিন্তু ভেসে ওঠে। খুবই চমৎকার একটি সুন্দর একটি এয়ার কন্ডিশন। আপনারা চাইলে 1.5 টনের এসিটি মাত্র 42,000 টাকায় নিতে পারবেন গ্যারান্টি সহকারে, এবং গ্যারান্টি ছাড়া নিতে পারবেন মাত্র 38,000 টাকায় বন্ধুরা। তো এখন চলুন আমরা আউটডোরটা দেখব, আউটডোরটার মধ্যে কি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আউটডোরটাও আনবক্সিং করলাম। এখন আমরা উপরে দেখতে পাচ্ছেন আরেকটা পলি দিয়ে ঢাকা রয়েছে, আমরা এখন পলিটাও সরাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব চমৎকার একটি ডিজাইন আউটডোরটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন, এবং উপরের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন একটি ডিজাইন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টেকনিশিয়ানদের যা করণীয় তা কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, কি করতে হবে সব কিছু কিন্তু ডিটেলসে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন হাই এনার্জি সেভিং মোড, হাই এনার্জি এই এসিটা যে হাই এনার্জি সেভিংস তা কিন্তু এখানেও লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন এলিট ব্র্যান্ডের। এবং আমি এই পাশটাও আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি এয়ার কন্ডিশন, আপনারা চাইলে কিন্তু এই এসিটি নিতে পারেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ইলিট কোম্পানির এসিতে যা যা থাকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। এবং বন্ধুরা আমি বলবো এনার্জি সেভিং মোড এটা কিন্তু খুবই ভালো একটা দিক। এবং এই এসিটার মধ্যে কিন্তু জেনারেল এসিতে যেই জিএমসিসি কম্প্রেসার ব্যবহার করা হয়, এই এসিটির মধ্যে কিন্তু সেই জিএমসিসি কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা আপনারা এই এসিটি নিতে পারেন 1.5 টনের মধ্যে, এবং মার্কেট প্রাইস হচ্ছে 50,000 টাকা। আমরা গ্যারান্টি সহকারে 42,000 টাকা বিক্রি করছি, এবং গ্যারান্টি ছাড়া 38,000 টাকা বিক্রি করছি। বন্ধুরা আপনারা চাইলে এসিটি নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনারা এসির সব কিছু দেখতে পেরেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।